হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি মোটো ব্লগে সবাইকে স্বাগত। এটা আমার প্রথম ব্লগ। এটা তেমন কোনো স্পেশাল ভিডিও না, যেহেতু এটা আমার প্রথম ব্লগ সেহেতু বলা যেতে পারে এটা আমার খুবই স্পেশাল একটি ভিডিও। আমরা দুজন চা খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম, তারপর মনে হলো একটা ভিডিও করি। আসলে ওয়েদারটা এত সুন্দর ছিল, ভিডিও না করে পারলাম না। আমি আমাদের এলাকার সৌন্দর্যের প্রেমে প্রায়ই পড়ি। গ্রামের রাস্তাঘাট সত্যি অনেক সুন্দর হয়, যারা গ্রামে থাকেন তারাই কেবল উপলব্ধি করতে পারবেন। খোলা আকাশ, সরু রাস্তা, রাস্তার দুপাশে সবুজে ঘেরা, সব মিলে প্রকৃতির এমন সৌন্দর্য দেখে মুগ্ধ হবে না এমন কাউকে হয়তো কোথাও পাওয়া যাবে না। এজন্যই হয়তো কবিরা প্রকৃতির প্রেমে বারবার পড়তেন। ভিডিও আমি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে যত বেশি সাপোর্ট করবেন আমি তত বেশি ভিডিও আপলোড করব, কারণ আপনাদের সাপোর্টই পারে আমাকে বেশি বেশি ভিডিও আপলোড করাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।